ডাল ছাড়া আমার ভাতকে তৃপ্তি হয়। সকালেই মাকে বললাম, মা তুমি টক সেই ডালটা বানাও না, কি সুন্দর ওই ডালটা বানাও না আজকে। তার আগে মায়ের হাতে রান্না করে তোমাদের অনেক অনেক ভালোবাসে। মা প্রথমেই মসুর ডালটাকে ভালো করে ধুয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ডালটাকে সেদ্ধ বসিয়ে দিল। আমার মা মসুর ডাল কিন্তু প্রেশার কুকারে দেয় না, অল্প জল দিয়ে ঢেকে ঢেকে সেদ্ধ করে। প্রেশার কুকারে দিলে গুলে পাক হয়ে যায়, মসুর ডাল খেতে ভালো লাগে না। তোমরাও ঢেকে ঢেকে মায়ের মতো অল্প জল দিয়ে সেদ্ধ করবে, ভীষণ ভালো লাগবে খেতে, দেখবে। এই ডালটা গরমকালে অসাধারণ লাগে। এই ডালের জন্য মেন উপাদান পাকা তেঁতুল। তেঁতুলটা ভালো করে পিন্ডি চটকে নিতে হবে, চটকে চটকে কাত বার করে নিতে হবে। চটকে ছেঁকে নিতেও পারো। তোমরা এর আগেও ডালের ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিয়ে দেখেছো কি সুন্দর ডালটা সিদ্ধ হয়ে গেছে। ডালটা একটা হাতা দিয়ে বা ঘুটনি দিয়ে ভালো করে ঘেটে নিতে হবে। এই ডালটা যে একবার খাবে তার মুখে লেগে থাকবে। তেঁতুলগুলো জলটাও দিয়ে দিতে হবে ডালের সঙ্গে। তোমরা যদি বেশি টক খাও তো বেশি তেঁতুলগুলো দিতে পারো। আমি আবার বেশি টক খেতে পারি না, দাঁত ফাত আমার সব টক হয়ে যায়, তাই আমার মা পরিমাণ মতো টক দিয়েই করে। তারপর ওই ডালে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবে, ভালো করে ঘুটে নেবে। এই ডালটাকে ভালো করে ফুটিয়ে নেবে। এই ডালটার সাথে গোল গোল বেগুন ভাজা আর আলুর ভর্তা অসাধারণ লাগে। এই ডালের সাথে আমার আবার মাছ মাংস ভালো লাগে না। এবার ডালটা ফুটে গেছে, মা নামিয়ে নিল। এবার ডালে ফোড়ন দেওয়ার পালা। ফোড়নেও বেশি কিছু লাগে না। এই ডালটা ফোড়ন দেওয়ার জন্য সর্ষের তেল লাগবে, তাই মা কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিল। এই ডালটা আমি আবার শুধুই খেয়ে নিই এক বাটি। ডালটা ফোড়নে একটু শুকনো লঙ্কাটা বেশি লাগে, একটা জায়গায় তোমরা দুটো চারটেও দিতে পারো। ফোড়নে সর্ষে ফোড়ন দেবে, কালো সর্ষে। লঙ্কাটা আর সর্ষেটা ভাজা ভাজা হয়ে গেলে ডালটা ঢেলে দেবে। ডালটা ঢেলে ভালো করে ফুটতে দেবে। তেলে ডালে ভালো করে মিক্সড হবে যত, তত টেস্ট হবে। আমার মা বলে ডালের ফোড়নের সাথে ডালটা ভালো করে ফুটালে বেশি টেস্ট হয়। তোমরা কিন্তু অবশ্যই এই ডালটা বানিয়ে দেখো, আমি গ্যারেন্টি দিয়ে বলছি অসাধারণ লাগে খেতে। আর আমার মার এই ডালটা কেমন লাগলো তোমরা জানিও। যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।